বেঁচে থাকার নাম জীবন নয়, জীবন মানেই যুদ্ধ। প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড মন্দের সাথে যুদ্ধ করে ইতিবাচক জীবনযাপন করাই হলো প্রকৃত জীবন। এই যে বেঁচে আছি, এটিকে জীবন বলতে নারাজ আমি। কেননা জীবন তো পশুরও আছে। জীবন হলো সেটাই, যে জীবন মানুষের তরে মানুষকে ভালোবেসে সুখে দুঃখে পাশে রাখে, সেটাই তো জীবন, তাই না? আসসালামু আলাইকুম। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, তারা কিন্তু মন্দের সাথে ভালোর সাথে জীবনটাকে যুদ্ধ করে যাচ্ছি। কারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেক হিসাব নিকেশ করে চলতে হয়, আয় বুঝে ব্যয় করতে হয়। দেখা যায় একটা ইচ্ছে পূরণ করলে আরেকটা ইচ্ছে কিন্তু পূরণ করতে পারি না, স্বপ্নই থেকে যায়। আমাদের মধ্যবিত্ত পরিবারে খারাপ থাকলেও আমরা বলতে পারি না যে খারাপ আছি, হাসি মুখেই মানুষকে বলি অনেক ভালো আছি। অবশ্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা অনেক ভালো আছি। তারপরও বলি মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেক কষ্ট। মাসের প্রথমে যতটাই ভালো চলে, শেষের দিকে কিন্তু ততটা ভালো চলে না। দেখা যায় বাচ্চার স্কুল, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে যে খরচ হয়, সেই খরচটা কিন্তু দিনে দিনে অনেকটাই বেড়ে যাচ্ছে, কিন্তু ইনকাম কিন্তু তেমন বাড়ে না। যুদ্ধ বলতে শুধু হাতে অস্ত্র নিয়ে, বোমা নিয়ে যে যুদ্ধ করে, সেটাকেই কিন্তু যুদ্ধ বোঝায় না। এই তো আমরা এই যে মধ্যবিত্ত পরিবার, এত হিসাব করে চলি। আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেক স্বপ্নই কিন্তু স্বপ্নই থেকে যায়, সব স্বপ্ন কিন্তু আমাদের পূরণ হয় না। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমরাই জানি যে আমরা কতটা ত্যাগ স্বীকার করি। তো এটাকেই তো জীবন যুদ্ধ বলে। মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা, তারা চাইতেও পারে না, বলতেও পারে না। কারণ তারা মধ্যবিত্ত পরিবার, তারা ভালো আছে, এটাই তাদের একটা বলা। তারা কষ্ট থাকলেও বলে ভালো আছি, সুখে থাকলেও বলে ভালো আছি। দেখবেন গরিব মানুষরা কি সুন্দর মানুষের কাছে ওর কাছ থেকে চেয়ে খেয়ে ফেলে, কিন্তু মধ্যবিত্ত পরিবার কিন্তু তা করতে পারে না, লজ্জায় কাউকে বলতেও পারে না যে একটু খারাপ আছি। আর যারা ধনী, তাদের তো কোনো কথাই নেই, তারা তো সবসময় ভালো থাকে। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ। আজকে রাতে রান্না করলাম, তো রাতে আজকে মুরগির মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়েছে। এখন মেয়েদের একটু দুধ দিয়ে দেব খাওয়া দাওয়ার পরে। মধ্যবিত্ত পরিবার মানেই যুদ্ধ করে চলা। তো যুদ্ধ করে চলেই যাব আমরা, এটাতেই খুশি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া।